এই যে স্পিড বোট এনেছি, এটা সম্পূর্ণরূপে হাতে বানানো, এরকম দেখতে হয়েছে, সাথে রিমোট আছে। এটা আজকে আমরা এখানে চালাবো। কেমন চলে ঠিক বলতে পারছি না, হাতে বানানো হয়েছে সম্পূর্ণ। দেখে মনে হচ্ছে যদিও কিনে আনা, কিন্তু এটা হচ্ছে শীট দিয়ে বানানো। তাই নাকি? এটা মেকিং ভিডিও পরবর্তীতে আপলোড করব, আজকে জাস্ট এটা ট্রায়াল হবে। আমরা চালাই দেখবো যে কেমন চলছে। চলুন দেখে আসি কীভাবে চলে। বিস্তারিত আলোচনা আমরা পুকুরে যেয়ে করবো। আমরা মূলত এই পাশের এই পুকুরটাতে এটা চালাবো। এই যে পুকুর, এই পাশে একটা পুকুর আছে, যদিও আমরা ওই পুকুরে চালাই, কিন্তু আজকে শুক্রবার না, আমাদের সময় হয়ে যাচ্ছে বলে আমরা ওই পুকুরে যাচ্ছি না, আমরা এই পুকুরটাতে চালাবো। এসব আমরা সিগারেট অ্যাভয়েড করি, তো এটা প্লিজ কাউকে ধরতে হবে। আগে জাহাজটা দেখাইনি, এই যে এরকম জাহাজ, এখান থেকে এই যে কাটিং করা হয়েছে, এখানে একটা স্টিকার আছে। মূলত এই জাহাজটা লেজার কাট করে বানানো হয়েছে, কম্পিউটারে ডিজাইন করে লেজার কাট মেশিনে দিয়ে তারপরে কাটিং করা হয়েছে। ভিতর থেকে দেখতে এই যে এরকম হয়েছে, এরকম ভিতর থেকে দেখতে। আমরা এখানে 2200 কেভির একটা মোটর ইউজ করেছি, ব্রাশলেস মোটর 2200 কেভি। আমরা যে ইএসসিটা ইউজ করছি সেই ইএসসিটা হচ্ছে 40 এম্পিয়ারের, আর নর্মাল একটা সার্ভো আছে, একটা রিসিভার আছে, এই আর কিছু না। আর পিছন থেকে দেখতে এরকম। প্রপেলারটা আমরা হচ্ছে এই প্রপেলার ইউজ করেছি, এটা হচ্ছে 42 mm এর একটা প্রপেলার। নরমালি এটা অনলাইনে বা দারাজে কিনতে পাওয়া যায়। এই হচ্ছে আমাদের মূল সেটআপ। এই হচ্ছে জাহাজ, এটাকে মূলত হাইড্রোপ্লেন বলা হয়, হাইড্রোপ্লেন নাম এটার। আর এর ভিতরে মোটরে ওয়াটার কুলিং করা হয়েছিল। ওয়াটার কুলিং এর জন্য এখানে একটা ছোট ছিদ্র আছে, এখান থেকে পানি ঢুকে এই পাশে এখান থেকে যে পাইপ আছে, এই পাইপ দিয়ে পানি আসলে মোটরে যাবে। এখান থেকে মোটরে যাবে, জায়গাটাতে পানি যাবে, ওয়াটার কুল হবে মোটর, সেই পানি আবার এই পাইপ দিয়ে বের হয়ে যাবে। এখানে আরেকটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে পানিটা বের হয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা। এখন আমরা রিমোটটা বের করবো। কেউ ধর। আচ্ছা, এই হচ্ছে রিমোট। এই রিমোটটা আমরা কম বেশি সবাই চিনি, এটা হচ্ছে ফ্লাই স্কাই এর FSI6S। এই হচ্ছে রিমোট। মনে হয় না বাতাসে কোনো সাউন্ড শুনতে পাবা। আমি রিসিভারের সাথে ইএসসির কানেকশন খুলে রেখে দিয়েছিলাম। মাথা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ওই রিমোট অপারেটর জায়গাটা সেই প্রান্ত ভাই তুমি কি চিন্তিত? এর আগে বহুবার উল্টে আসছে, আবার চালু হয়েছে। দেখো জাহাজ ডুবির ঘটনা এখনো বেড়াই ঘটে। ডুবে গেছে? আমি তো খেয়াল করিনি। ও ওই যে জাহাজটা। আর বেটা তোকে ছেলেপিলে নিয়ে আসতে একটাও কাজের না। একটু ওই পাড়ে যাবে একজন, তা না সব আমা ঘুরে বেড়ানো লাগে, একটাও ছেলেপিলে কাজের না। তো লাস্ট একটা স্পিড রান নিব। সেই স্পিড রানের জন্য এখন ফাইনাল টেপ মারছি। ওই আমাদের ট্রান্সপারেন্ট টেপ শেষ হয়ে গেছে, এই কারণে আমরা এখন লিপট্রি টেপ দিয়ে কভার করব। একটা ফাইনাল স্পিড রান হবে আর কি। রাফি ভাই তোমার কি মন খারাপ? আমার চেলাবেলাগুলো একটা কাজের না, সব হা করে খালি দেখে, কেউ কাজ করে না। প্রান্ত ভাইয়া তো অনেকগুলো ছবি তুলেছে। ও তো ছবি তুলবেই, ফেসবুকে পোস্ট দিতে হবে, প্রোফাইল পিক দিতে হবে, কত কাজ না। তোমার মতামত? ইউটিউবে ভিডিও ছাড়া স্টিকার লাগানো, এগুলো সাবস্ক্রাইব, এগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। প্রান্ত ভাই সবসময় স্বার্থপরের মতো নিজের চ্যানেল নিয়ে ব্যস্ত। এই যে বিজ্ঞান অভিযান, যে চ্যানেলে আমরা এখানে ভিডিওটা আপলোড দিচ্ছি, সবার আগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই চ্যানেলে এই জাহাজের যে মেকিং ভিডিও যেভাবে বানানো হয়েছে সেটা আপলোড দিব খুব দ্রুত। আর পরবর্তীতে আমরা চেষ্টা করব ডুয়েল মোটর দিয়ে একটা স্পিড বোট বানানোর জন্য। নেক্সট যেই স্পিড বোট নিয়ে কাজ করছি সেটাতে আমরা ডুয়েল মোটর লাগাবো, অর্থাৎ মোটর হবে দুইটা। এটাতে তো একটা মোটর ছিল, আমরা ডুয়েল মোটর দিয়ে কাজ করছি। ডিজাইনিং শুরু করে দিয়েছি, ওই ডিজাইনিংগুলো রেকর্ড করব আপনাদের দেখানোর জন্য।
তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারাও বাসায় বসে এরকম জাহাজ বানাতে পারেন। সেই তো লাস্ট যে স্পিড রানটা নিয়েছিলাম সেখানে এই পাড়ে এসে ধাক্কা লেগে রাডারে লেগে গিয়েছে। রাডার এরকম প্রোপেলার দেখেন কি অবস্থা, পাতা লেগে গিয়েছে, আসলে মানে উঠে গিয়েছিল উপরে, ঘাটার উপর উঠে গিয়েছিল, রাডারটা ভেঙে গিয়েছে। মানে এখন আর হবে না, এখন বাসা চলে যাবো, নামাজের সময় হয়ে গিয়েছে। তো এটার বিল্ড ভিডিও আমরা খুব দ্রুত চ্যানেলে নিয়ে আসবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটা দেখার জন্য। আর এরকম বাসায় বানানো কিন্তু দেখে মনে হবে কিনে আনা এরকম স্পিড বোট আমরা আরও বানাবো ইন ফিউচারে। আরও অনেক প্রজেক্ট আসছে, অনেক ভালো ভালো প্রজেক্ট আসছে যেগুলো আপনারা বানাতে পারবেন। কীভাবে বানানো হচ্ছে সেগুলো দেখার জন্য চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখুন এই ভিডিওটা একটু করে দেখুন জাহাজ চালাতে এসে আমি কতগুলো ভ্যাকান্সি